4th ফ্লোরে গার্ডেন। হ্যালো এভরিওয়ান, আমি স্নিগ্ধা ইসলাম বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে আমরা ক্যানারি ওয়ার্ফে যাব 4 তলার উপরে গার্ডেন দেখতে। সেখানে নাকি কলা গাছ রোপণ করা হয়েছে। আমি আসলে কলা গাছটা দেখতেই যাব। আমার বড় মেয়ে স্নেহা আজকে আমাদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছে। ও আগে একবার ওর বান্ধবীদের সাথে ক্যানারি ওয়ার্ফ ঘুরে এসেছে। সে বলেছে ক্যানারি ওয়ার্ফের 4 তলার গার্ডেনটি ছাড়াও সেখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো। আমার বাসা থেকে ক্যানারি ওয়ার্ফে যেতে প্রায় 40 মিনিট সময় লেগেছে। এই 40 মিনিটের মধ্যে আমরা 3বার ট্রেন চেঞ্জ করেছি। চলেন আপনারা আমার সাথে একসাথে মিলে আমরা ক্যানারি ওয়ার্ফ ঘুরি। স্নেহা, I don't do that in general. No, just like a general feeling, right? ঘুরতে বের হলে রাস্তায় চেনা মানুষের সাথে দেখা হলে আসলে অনেক ভালো লাগে। চলো ওইদিকে যাই, না ওইদিকে যাইব। খোলা বাতাস টাতাস সবই তো আছে, আরেকটা আরো বড় গাছ ইয়ে করে সিস্টেম করে রাখবে এইখানের জন্য। এত সুন্দর একটি জায়গায় এসে টিকটক না করলে কি চলে? তাই টিকটকের কাজটাও সেরে নিলাম এখানে। ফোর্থ ফ্লোরে গার্ডেন।
চারতলার উপরে কলা গাছ। এই পাতাগুলোর নাম কি রহনা বাবা? কত বড় বড় পাতা। বোঝা যাবে কত বড় পাতা নিচে না তোমার দিকে বড় বড় পাতা মাম্মা। ঘর থেকে বের হতে আমার মেয়ে বলেছিল মা 9টায় কিন্তু গার্ডেনটা বন্ধ হয়ে যাবে। ওর কথা শুনে তেমন পাত্তা দেয়নি ওকে আমি। ঠিক 9টায় গার্ডেনটা বন্ধ হয়ে গিয়েছে, ভালো করে গার্ডেনটা দেখতে পারিনি আমরা। আমি আবার আসবো আমার বান্ধবীদেরকে নিয়ে গার্ডেনটা দেখতে। ওরা সবাই হলিডেতে লন্ডনের বাইরে ঘুরতে গিয়েছে। ওরা যখন লন্ডনে সবাই চলে আসবে ওদেরকে নিয়ে আমরা আবার আসবো গার্ডেন দেখতে। তোমার বাবাকে বলবো আমাকে এটা কিনে দিতে। ঘোরাঘুরি করে সবার ক্ষুধা লেগে গিয়েছে, এখান থেকে খাবার অর্ডার করা হয়েছে। চলো। এই খাবারগুলি কিনতে 42 পাউন্ড লেগেছে। আমাদের কাছে মনে হয়েছিল এখানে খাবারগুলির দাম একটু বেশি। No, please. ঘুরতে ঘুরতে আমরা এক স্টেশন থেকে আরেক স্টেশনে চলে আসছি। এই জায়গাটা অনেক সুন্দর, অনেক ঠান্ডা লাগতেছে না? অনেক ঠান্ডা। অন্ধকারে বোঝা যায় না কিচ্ছু, দিনের বেলা আসতে হবে। জায়গাটা অনেক সুন্দর, আমাদের আরো কিছুক্ষণ থাকার ইচ্ছে ছিল। অনেক ঠান্ডা বাইরে, তাই বাচ্চারা বলছেন মাম্মা আমরা বাসায় চলে যাব। সবাইকে ধন্যবাদ আমার এই ব্লগটি দেখার জন্য। আমি স্নিগ্ধা মামা এখানে বিদায় নিচ্ছি। নতুন কোনো ব্লগ নেওয়ার পথে সামনে আমি আবার চলে আসবো।